একটি বাঁশি আর একটি রিকশা, একটিতে সুর আর একটিতে সংসারের ভার। রাজধানীর ব্যস্ত সড়কে প্রতিদিনই দেখা যায় এমন এক দৃশ্য। একজন রিকশা চালক বাঁশি বাজিয়ে ছড়িয়ে দিচ্ছেন এক টুকরো শান্তি, কিন্তু সেই সুরের পেছনে লুকিয়ে আছে এক জীবনের সংগ্রাম। নাম তার সঞ্চয় দাস। সঞ্চয় দাস বললেন, তার স্ত্রী গার্মেন্টসে কাজ করে। তার একমাত্র মেয়ের মুখ চেয়ে রিকশা চালান তিনি। সংসার চলে যাচ্ছে কোনোভাবে। ওয়াইফও গার্মেন্টসে চাকরি করে, আমি এই অটো রিকশা চালাই, মোটামুটি খাওয়ান দাওয়ান ঘর ভাড়া চালাই। তিনি জানান, রাজধানীতেই করতেন মাত্র 10,000 টাকার একটি ছোট চাকরি, কিন্তু অভাব ঘোচেনি। তাই গত 15 বছর ধরে রিকশা চালানোই তার পেশা। আগে চাকরি করতাম ক্লিনারি, সুপারভাইজার। এখন ওইসব চাকরিতে পোষায় না। 10,000 টাকা মাসে পাইতাম, ওদি আমার পোষাইতো না। সঞ্চয় আরো বলেন, আমি চাই আমার বউ আর মা একসাথে থাকুক, কিন্তু মা আলাদা থাকেন। বাঁশির সব গানই তিনি বাজাতে পারেন, তবে মাকে নিয়ে বাজানো গানগুলোই তার সবচেয়ে প্রিয়। মায়ের গান শোনা। তিনি বললেন, তার রোজগার থেকে মায়ের জন্য কিছু টাকা রেখে দেন তিনি। বলেন, মাকে তিনি খুব ভালোবাসেন। মা সাইরা বউ নিয়ে চলে গেছি, তো মার জন্য মন কান্দে। গল্পের এক ফাঁকে সঞ্চয় বলেন, তিনি হিন্দু ধর্মের মানুষ। তাদের ধর্মের রীতিতে মাসি পিসি এসব সম্পর্ক নিয়ে কিছু বিধান আছে। তিনি মামাতো বোনকে ভালোবাসতেন, এখনো মনে মনে ভালোবাসেন। কেউ পছন্দ করছিলাম, তাতেই না পাওয়াতেই এই পাগলাম। বলেন, কিন্তু তার মামাতো বোন তাকে ভালোবাসেনি, তাই সেই ভালোবাসা হারিয়ে ফেলেছেন তিনি। তখন থেকেই এই বাঁশি, ঢাক আর ঢোল শেখা শুরু। ওস্তাদ ছিলেন তার বাবা। বলছে, না এটা হয় না, তুই আমার ভাই লাগো, আমার পিসার তো ভাই, আমি তো মামার তো বোন। আমাদের হিন্দু ধর্মে এগুলা তো চলে না। সেই ভালোবাসার উদ্দেশ্যেই পাগল হয়ে আজকে এই বাঁশি, ঢোল, ঢাক, সানাই। সঞ্চয়ের বাঁশি বাজানোর প্রশংসাও করলেন অনেকে। বলেন, তার বাঁশি বাজানো শুনেছেন, অনেক ভালো বাজায়। আল্লাহ যেন সঞ্চয়ের মনের আশা পূরণ করে। খুব ভালো লাগছে, আল্লাহ ওর মনের আশা পূর্ণ করুক। সেটা গানটা খুব সুর ভালো লাগে। বর্তমান যুগে এরকম বাঁশির সুরের লোক এখন কম, কারণ তথাপিও মানুষ এখন বাঁশির সুরটা এখন সব জায়গায় পায় না। সঞ্চয় দাস হয়তো এক গানের নায়ক নয়, কিন্তু জীবনের মঞ্চে তিনি এক পরিশ্রমী শিল্পী। বাঁশির সুরে যেমন মায়া, তেমনি সেই সুরে জড়ানো এক সন্তানের ভালোবাসা, এক স্বামীর দায়িত্ববোধ আর এক মানুষের না বলা কষ্ট।